হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। চলে এসেছি লাঞ্চের মেনু সাজিয়ে। তুফান এইমাত্র স্কুল থেকে ফিরলো, তো আজকে মানে ও তো খাওয়াতে হবে, তো ওই ক্যামেরার সামনে না খুব ভালো ঠিকঠাক করে খেয়ে নেয়, তো ওই আশায় ওকে আমি বসিয়ে নিয়েছি। হ্যাঁ, যদিও আজকে ওর পছন্দের খাবারই রয়েছে। আজকে খাবারটা আমি একটু বলে দিই। রয়েছে সাদা ভাত, আলু ঢেঁড়স ফুলকপি ভাজা, পটল ভাজা, আম দিয়ে টকের ডাল, রয়েছে এঁচড়ের তরকারি, হাঁসের ডিমের কারি, আমের চাটনি, স্যালাড। তো আজকে খুব সিম্পল মেনু। আর গরমে এই মেনুটা আমাদের ম্যাক্সিমাম টাইম হয়, মানে আমডালটা রোজ হয়। এই সময় টক ডাল ছাড়া মানে কেউ পোষাবে না, সবাই আর টক ডাল হলে আলু ঢেঁড়স ভাজা, পটল ভাজা এরা খায় না। তুপান তো ঢেঁড়সও খায় না, আলু ভাজাটা খায়। বাবু খিদে পেয়ে গেছে তো চলো শুরু করো। আর এঁচড়, মাঝে মধ্যে আমি এঁচড় তারপরে মোচা এগুলো এনে করি, তো আজকে এঁচড়টা করলাম। ইচ্ছে ছিল একটু চিংড়ি দিয়ে এঁচড় চিংড়ি করার, কিন্তু চিংড়িটা আর আনা হয়নি। মানে যখন আমরা বাজার করেছি তখন সেই মুহূর্তে ছোট চিংড়ি পাইনি, কিন্তু পরে আর হ্যাঁ, তো আজকে আর সকালবেলা প্রথমে চিংড়ি আনবো এরকম বলেছিল, কিন্তু লাস্ট অব্দি আর আসেনি। আমি ভাবলাম যে থাক, চিংড়ি ছাড়াই এঁচড় করি। এঁচড় খেতে খুব ভালো লাগে, টক ডাল খেতে ভালো লাগে। তুফান আম খেতে খুব ভালোই বাসে, কাঁচা হোক পাকা হোক আম খেতে সবসময়, কিন্তু চাটনি খায় না। আমি চাটনি খাই না, কিন্তু টক ডালটা খুব ভালোবাসে। একদম ওদের 2টো অবধি ক্লাস চলছে, এখন 2টো অবধি স্কুল হচ্ছে, তারপরে ছুটি হয়ে যাচ্ছে। ভালো আছে, আলু দিয়ে খাবে, আলু ভাজাটা দিয়ে খাও। তুফান শশা দেখেছে মানে ও শশা সবার প্লেটে যদি 2টো করে উঠে যায়, বাকিটাও নিয়ে নেবে। খুব ভালোবাসে শশা খেতে। শশা খেতে সবাই ভালোবাসে, কিন্তু বেশি ভালোবাসে জয় আর তুফান। মানে ম্যাক্সিমাম টকডালের পাতে আগে পড়া যায়। একটু লঙ্কা মেখে বেশ ভালো লাগছে। শুকনো লঙ্কাটা না একটু মাখলে হালকা ঝাল তো হয়, কিন্তু টেস্ট খুব সুন্দর লাগে। ও বাবা, তুমি খেতে পারবে, তুমি বড় হবে তুমিও খেতে পারবে। আচ্ছা, এখানে পড়ে যাবে বাবা। কিন্তু আলু ভাজা খেতে খুব ভালোবাসে, মাঝে মাঝে একটা আধখানা আলু ভাজা ওকে দিয়ে দিই। হ্যাঁ বলতো আর পরে বলতো। গরমে টক ডাল ছাড়া কিছু ভাবা যায় না। আমার তো এরকম অনেকবার হয়েছে, রান্না করেও সব পড়ে গেছে, সব টক ডাল দিয়ে এত ভাত খেয়ে নিয়েছে আর খাওয়ার কোনো নেই। আর একটু গরম পড়বে, এবার তো আমাদের শুরু হবে পান্তা ভাত খাওয়া। তুফান বাবান খেত না, কিন্তু ওরাও এখন খায়। বাবা একটুও খায় না, সেই বাবার হাতে পান্তা ভাত। আমি এসে থেকে দেখছি মা কি করতো, আগের দিনের ভাতে জল দিয়ে রেখে দিত, আর বাবাকে একদম টাটকা সকালবেলায় করে দিত। বাবা তো অফিস চলে যেত, আর জয় আর মা দুজনে মিলে পান্তা ভাত খেত। এবার আমি বিয়ের পর থেকে সেটাই দেখছি। তারপরে আমার জন্য পান্তা ভাত হতো, মানে এত অমৃত লাগে। আর পান্তা ভাতকে সলিড যেটা হয় সেটা হলো ঘুম, ভরপেট ঘুম। রাত্রিবেলা মানে হয়তো এই শান্তির ঘুমটা হয় না, দুপুরবেলায় পান্তা ভাত খাওয়ার পর যে ঘুমটা আসে, তাই না বলো? তাকাতেই পারা যায় না, একদম চোখ এমনি বন্ধ হয়ে যাবে। স্কুলে কিন্তু হেভি মাথায় এসেছে, তাই না? লাস্টে আমাদেরকে ছাদে নিয়ে গেছিল, স্যার বলছে তোমাদের কাজ নেই, তো চলো ছাদ চলো। তুফান এই বছর প্রথমবার কম্পিউটার পেয়েছে, তো কম্পিউটার ক্লাস
আজকে হয়েছে একটা বাড়ি আগ থেকে হেঁটে গেছিলাম আবার ডিসকাস করে বললাম কি কম্পিউটারে স্যার বললে বাবা ভালো হয়েছে। শান্তি। আমি তো ডিম খেতে পারি। হ্যাঁ পারবি পারবি আমি দেখ কতটা দিচ্ছি দেখ কতটা দিচ্ছি দেখো আমি খাবো। আচ্ছা একটা এসে দি গুড গার্ল দিয়ে আমাকে তুলে দে সরি মানে আমি খুব ভালো হয়েছে actually- এঁচোড়টা। না ব্যাপারটা হলো কি ওকে আমি একটা দিই বলতে কি জয়ের পাতে দুটো দিয়েছি সুন্দর হয়েছে এঁচোড়টা। মানে এঁচোড়টা একদম কুচি ছিল কি হচ্ছে বাবা আলু That is my aloo dumpling aloo. একটুখানি খেয়ে দেখো সব কিছু টেস্ট করতে হয় না বলো গুড গার্ল একটা নিমন্ত্রণে গেছিলাম ওখানে টেস্ট করে দেখেছিলাম। হ্যাঁ ওখানে নিমন্ত্রণে গেছিলাম ওখানে এখানে নিমন্ত্রণে কি খাইয়েছে তোদের পোলাও আচ্ছা তারপর পনির সব হোমমেড পনির হ্যাঁ। তুই পনির খেয়েছিস পনির তারপর চিকেন বোনলেস চিকেন আচ্ছা ওটা সব হোমমেড ওটা তারপর অল্প খেয়েছি খাও মিষ্টি ছিল চাটনি খেজুর আর টমেটো চাটনি খেয়েছিস টেস্ট করে দেখেছি ভালো লাগে টেস্ট করে দেখেছি হ্যাঁ তারপর ছিল হচ্ছে আর কিছু ছিল না। হ্যাঁ মিষ্টি রসগোল্লা বা বেকড রসগোল্লা তুমি দুটোও নিতে পারো বা একটাও নিতে পারো তোমার ইচ্ছা আর তারপর হচ্ছে একটা তো নিতেই পারো দুটোও নিতে পারো হ্যাঁ খুব দুঃখের বিষয় আমি এবারে রসগোল্লা বলেই মনে পড়ে যাচ্ছে গুড়ের কোনো মিষ্টি খেতে পারলাম না। তুমি তো টাইমটা কাটিয়ে এসছো আর কি করা হ্যাঁ। যাবে এটা বলি যাই গেছে ঠান্ডায় এসছে গরমে এটা বলি না রিটার্ন গিফটে ছিল পেন কিটক্যাট আর 2-in-1 আইসক্রিম বাহ আইসক্রিম আবার রিটার্ন গিফট কি আইসক্রিম তো এমনিই ছিল আইসক্রিম ছিল ওটা রিটার্ন গিফটে ধরে নিলাম আমি যাওয়ার সময় তো ওটাই নিয়ে গেছিলাম এই কিটক্যাটটা আমাকে একটু দিস। তুই যাওয়ার সময় কিটক্যাট নিয়ে গেছিলিস তো দিতাম তুই কিটক্যাট কি নিয়ে গেছিলিস তুই তো সেলিব্রেশনের প্যাক নিয়ে গেছিস ম্যাডাম যাওয়ার সময় তো আইসক্রিমটা নিয়ে এসছি যাওয়ার সময় বলে না বাবু ওটাকে আসার সময় বলে ওই আর কি তুফানের কথাগুলো একটু বুঝে নিতে হয় ও এখনো এতটাই ছোট না ওই আশাকে যাওয়া যাওয়াকে আসা কালকে পরশু পরশুকে আজ এসব চলতে থাকে আমি আগে ছোটবেলায় বলতাম যদি বলে কালকে কিনে দেবো আমি বলতাম ও আজকে ঘুমাবো তারপর সকাল হবে ওই সকালটাই তুমি কিনে দেবে তাই তো মানে কনফার্ম হতো ব্যাপারটা এই এটাটা বেশ অনেকদিন বাজে এলো বলো সারা বছর যে এঁচোড়টা পাওয়া যায় সেটা কিন্তু সেই অতটা টেস্ট হয় না বছরের অন্য সময় যেগুলো পাওয়া যায় শীতকালে যেগুলো পাওয়া যায় সব কিছুই তোমার যেটা সিজনের না তার টেস্ট একদম আলাদা কিন্তু এখনো কিন্তু হওয়ার কথা নয় এঁচোড় একটু পরে হওয়ার কথা অবশ্য হয়ে গেছে অনেক গাছে এরপর তো কাঁচা হবে এখন তো এঁচড়ই হবে কচি কচি এঁচড় তারপর জ্যৈষ্ঠ মাসে পেকে গিয়ে কাঁচা হয়ে যাবে এঁচড় পেয়ে গেলে কাঁচা খায় কষ্ট পেটে যাতে বলছে না বুঝতে পেরেছি এখানে আছে হাঁসের ডিমের কারি বাট তুপানের জন্য পোল্ট এতটা এগেস ভাত খাই হাঁস খাবে না দাঁড়া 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 ঘেটো না রাখো আমি নিয়ে নিচ্ছি রাখো কারিটা দাও আচ্ছা একটু দেখে নাও তো খুলে যে আমি কার পাতে কোনটা দিয়েছি আমার মনে হয় এটাই ঠিকই দিয়েছি ওর হাতে কাছে হাঁস গেলে এখনই কাঁদবে তুমি নিজেই বুঝে যাবে দাও আচ্ছা এলো তুমি না বাটি থেকে নিয়ে নাও বুঝেছো মানে পোলট্রি দাও হ্যাঁ এটা নিয়ে নেবো দেন একটু রাইস চাই হ্যাঁ বললাম তো দেখছি দাঁড়াও আচ্ছা এই রাইসটার মধ্যে দিয়ে ভালো করে নিয়ে নেবো এই ব্যাপারটা মজা যাবে বলো সবাই পারে কিনা জানি না আমাদের এই পাশে যে ফ্ল্যাটের কাজটা হচ্ছে না যতবার এদিক ওদিক দিয়ে আওয়াজ হয়
ততবার ক্যান্ডি চিৎকার করে খায়। কে গেলি? কে গেল, কে এলো দেখতে পাচ্ছে না ভেতর থেকে, একবার এই জানলায় একবার পেছনের জানলায় চারদিকে ঘুরতে থাকে। সেটা ভাতটা দিই একটু নুন কিন্তু ভাতে মাখবি না, ঠিক আছে? আমার নুন লাগবে না, এখন দেখ আমার শুন। বললাম তো আমি তো ওইভাবেই নুনটা একটু দিয়েছি যাতে ভাতে না মাখতে হয়। থ্যাংক ইউ। একটু নো ওর দিকে তাকাবো, শশা খেতে থাকছে তো সব শসা শেষ, এই নাও একটু নাও। এটা ঠিক আছে, কিন্তু ডিমটা খাবে না লাস্ট অব্দি। হ্যাঁ মানে ওপরটা খাবে, কুসুমটা খাবে না। ও কুসুমটা বাঁচাবে, বাঁচিয়ে কিন্তু ক্যান্ডিকে খাইয়ে দেবে, জানো তো? চোখে বলে রাখো। ওইটা করে না, শুধু ক্যান্ডিকে খাইয়ে দেবে বলাটা ভুল, মানে বাঁচিয়ে খাওয়াবে না। ও অ্যাকচুয়ালি যাই খায় ও লাস্টে একটুখানি ক্যান্ডির জন্য রেখে দেয়। সে যাই খেয়ে থাকুক, রুটি খেলে রুটিও ক্যান্ডির জন্য বাঁচিয়ে রাখে, একদম একটুখানি হলেও ক্যান্ডিকেও দেওয়া চাই। আর ভাই আসার বসতে হয় কখন দিদি খেয়ে উঠবে। বন্ডিংটা ভালো এই ব্যাপারে, এনে বাচ্চা। আবার যেটাও খেতে চায় না সেটাও সাফ করে দেয়, এই ব্যাপারটা বন্ডিং ভালো। নিন্দে করছি না শোনা, হ্যাঁ জল দাও ওকে। बस बस বাবা ইচ্ছে করে খায় রেখেছে, যদি গরু বেশি করে জল না খায়। স্বাভাবিক কথা, 2 গ্লাস খেয়ে ফেলছি। সবাই তো জানে বাড়িতে। ওইটুকুন শসা রেখে দাও, ওইটুকুনি তো ছিল। খেনে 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 মুখ থেকে বার করতে হবে না। কি হয়েছে? আমি তাড়াতাড়ি খাও, এইরকম কথা বললেই না আমার বেশি ভয় লাগে। এক্ষুনি বলবে মা আমি আর পাচ্ছি না, ওইটা গিয়ে শুনতে যাবো শেষ হয়ে এসছে। হাঁসের ডিমের মজাই আলাদা। পোলট্রির ডিমে না সেই মজাটা পাওয়া যায় না। বাহ, গ্লাসে খাবো না, খাবো না, খাবো না। থাক না, আমি দেবো। দেখো এটা দেখো, লেগে গেছে। ওকে ঠিক আছে, নো প্রবলেম। এটা বলে হাসির ডিমে কি প্রবলেম হয় তোর? জানি পরে আইডিয়া আমি বলবো প্রবলেম কি? কিছু প্রবলেম নেই। ওই শুনেছে হাসির ডিমটা, তো শুনেছি হাঁসের ডিম, ওই জন্য হ্যাঁ। না, এরপর আইডিয়া বের করে তোমায় বলে দেবো যে আচ্ছা ঠিক আছে, তুই এখন ভাত খা। এটা তো আরে বোকা, তুই যখন খাস না তখন তো জানিস কেন খাই না। তোকে একদিন আমি জোর করে খাওয়ালাম, তোর ভালো লাগলো মনে আছে? না বলছি, তাই তো। এটা আমার চাটনি বললাম, কিন্তু এর সঙ্গে আমরাও আছে। আমার আমরা দুটো আছে। আমরা ঘরে ছিল, আমরাগুলো না মিষ্টি, তো এই মিষ্টি বলে মানে খুব একটা টক নয়, চাটনির টকটা হলে ভালো হয়। তো কিছুটা আমি কাঁচা আম সেটা মিশিয়ে দিয়েছি, ভালো না খেতে? সেটা শোনো না, একটুখানি ভাত দাও না। চিপড়ে কোটা পড়ছে। ছিটে ফোটা ভাত দেবো? চিমটে পোকা, চিমটে ফোটা? ছিটে ফোটা না, চিমটে ফোটা। চিমটে পোটা।
ওকে চিমটে পোটা আচ্ছা, ভাত দাও। ওকে আমি চিমটে পোটা একটু ভাত দিচ্ছি, ভিডিওটা শেষ করো। তার আগে ভিডিওটা শেষ করে নি। তাহলে আমাদের খাওয়া দাওয়া শেষ। তুপানের জন্য একটু চিমটে পোটা ভাত লাগবে। গুড গার্ল, চিমটে পোটা ভাত একটু দিই। ওরা আমি খাবে কেন জানি, সেটা হলো ডিমটা পড়ে আছে তো, ভাতের সঙ্গে ডিমের কুসুমটা শেষ করবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট দিয়ে জানাবেন কেমন লাগলো। আমাদের আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তারপরে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। বাই।